হ্যালো গাইস, আপনি জানেন কি থাইল্যান্ড পর্যটন নির্ভর দেশ হলেও থাইল্যান্ডে রয়েছে একটি শক্তিশালী বিমান বাহিনী এবং একটি শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম। থাইল্যান্ডের বিমান বাহিনীতে রয়েছে JS-39 গ্রিপেন 12টি, F-16 ফাইটিং ফ্যালকন 50টির মতন এবং কিছু MLU সংস্করণ। এছাড়াও থাইল্যান্ডের রয়েছে আলফা জেট জার্মানি এবং ফ্রান্সের তৈরি। এছাড়াও রয়েছে প্রশিক্ষণের জন্য এবং লাইট অ্যাটাকের জন্য AU-23 পিসমেকার এবং L-39 অ্যালবাট্রস। থাইল্যান্ডের রয়েছে RBS-70 সুইডেনের তৈরি ম্যান পোর্টেবল শর্ট রেঞ্জ এয়ার ডিফেন্স সিস্টেম। দেন রয়েছে স্প্যারো সিস্টেম, তারপর রয়েছে ওয়ারলিকন 35mm অ্যান্টি এয়ারক্রাফট গানস এবং রয়েছে TPS-77 রাডার্স। এছাড়াও রয়েছে স্পাইডার এয়ার ডিফেন্স সিস্টেম, যেটি শর্ট থেকে মিড রেঞ্জের স্যাম। If you like this video, please like, comment, share and subscribe. Thanks for watching.